বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে এই যে গিলে মেটে আমি ভাবা করব। কিভাবে করব আপনারা দেখতে থাকুন। এই যে গিলে মেটে নিয়েছি, এই যে এটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এই যে বাটিতে জল ঝরিয়ে নিয়েছি। এই টিফিনে দিয়ে ভাপা করব তো। সব রকম আছে, গিলে মেটে গলা ফলা সব আছে। এই যে আমি পেঁয়াজ দিচ্ছি পরিমাণ মতো। এই 2 চামচ আদা রসুনের পেস্ট দিচ্ছি। এই যে পরিমাণ মতো হলুদ দিচ্ছি, ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই যে পরিমাণ মতো নুন দিচ্ছি, টক দই দিচ্ছি, পরিমাণ মতো টক দই, চেরা কাঁচা লঙ্কা 4টে, সর্ষের তেল। এটা আমি ভালো করে মেখে নেব। এই ভাবাটা আপনারা বাড়িতে একবার করবেন, দেখবেন রুটি, লুচি, পরোটা সবের সঙ্গেই খেতে ভালো লাগবে। এই যে ধনে পাতা কুচি দিচ্ছি। এই যে আর অল্প তেল দিচ্ছি, সর্ষের তেল। গরম মশলা গুঁড়ো অল্প দিচ্ছি, দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব। এই যে ঢাকনা আমি বন্ধ করছি। কড়াই আমি ভাবাটা করবো। এই যে নুন দিচ্ছি আমি। এই যে আমি স্ট্যান্ড দিচ্ছি একটা, এর মধ্যে আমি টিফিনটা বসিয়ে দেবো। এই যে আধ ঘন্টা মতো আমি ঢাকা দিয়ে রাখছি। দেখুন বন্ধুরা, ঢাকনা খুলছি। আমি গ্যাসটা লো ফ্লেমে রেখেছিলাম, তো গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ঢাকনাটা খুলছি। দেখুন কত সুন্দর হয়েছে। এরকম আপনারা করবেন আর কমেন্টে লিখবেন। আর আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। এর আমি নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ধন্যবাদ।